তার পরিবার জোটেনি একবেলা খাবার। ত্রাণ আসার খবরে সাঁতরে এসেছে তীরে। আমার বাড়ির ওই দিকে এখন পানি অনেক, 5 জন মা বাবা আছে, তাদের মা বাবা ভাই বোন অনেকদিন ধরে খাবার পাচ্ছি না, অনেকদিন না খেয়ে সবাই আসছে। এই জন্য আমরা এখানে 5 দিন না খেয়ে আছি, কেউ আসে না। এদিন পানি গলা পর্যন্ত কেউ আসে না। মুড়ি চানাচুর এগুলো যা বিস্কুট আছিল ওইগুলো দিয়ে খেয়ে বাঁচি আছি। বৃষ্টি হয়েছিল, কেউ আসে নাই, কিন্তু আমরা 4-5 দিন আমরা ঘরে বসে রয়েছি। সেনা ও নৌবাহিনীর পাশাপাশি ত্রাণ নিয়ে ছুটছে স্বেচ্ছাসেবী